আজকে বানাবো মাটন কালা ভুনা। সেই বৈঠাকের পিস কিন্তু চর্বি পুরো ভরপুর। চলো আগে ম্যারিনেটটা করি। যতটা মাংস তার হাফ পেঁয়াজ লাগবে, আর তার থেকে হাফ নিয়ে আমরা বেরেস্তা বানিয়ে নেব। লঙ্কা, হলুদ, নুন, আদা, রসুন, বেরেস্তা আর পেঁয়াজ ভাজার এই তেলটা দিয়ে ম্যারিনেট করে রাখলাম। প্রেসার কুকারে কষিয়ে তেল বার করে 70% কুক করে নেব। আর এটা হচ্ছে ভুনা সেই স্পেশাল মশলা। আর কাবাব চিনিটা কিন্তু ভুনার জন্য মাস্ট। চলো তেল গরম হলে গোটা মশলা ফোড়ন দিয়ে কাশ্মীরি লঙ্কাটা দিয়ে দিলাম। এরপর রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। মশলার মধ্যে হলুদ, ধনে আর লঙ্কা গুঁড়ো দিয়েছি। এই সেই বেটে রাখা রেড চিলি। এরপর আদা বাটাটা দিয়ে পাক্কা 2 মিনিট কষাবো। চলো মাটন এবার দিয়ে দিয়েছি। এই সেই ভুনার মশলা। মশলাগুলো শুকনো খোলায় নাড়িয়ে ব্লেন্ড করে নিয়েছি। আচ্ছা, মাটনের স্টকটা দিয়ে বারংবার কিন্তু আমরা কষতে থাকবো। গ্যাসের ফ্লেমটা কমিয়ে টক দইটা ভালোভাবে মাটনের সাথে মিক্সড করে নেবে। এরপর স্বাদ মতো চিনি আর চর্বিটা দিয়ে দেবো। বিশ্বাস করো, গন্ধই বলে দিচ্ছে আমার রান্না প্রায় ডান। এদিকে তো প্রচুর বৃষ্টি। আমার বর্মশাইকে আনতে ছাতা নিয়ে আমি দৌড় মেরেছিলাম। দেখো তার শালির জন্য সে কি নিয়ে এসছে। অবশ্য শালি দেখার আগে আমার চোখ চলে গেছে। চলো অনেকক্ষণ ধরে কষিয়ে কষিয়ে অ্যাটলিস্ট ভুনা আমার কমপ্লিট। যত কষাবে কালার তত ডার্ক হবে। বিশ্বাস করো, একটুও বাড়িয়ে বলছি না। তোমরাও যদি এটা করে খাও না, পাগল হয়ে যাবে। চলো টাটা।